শব্দকে আমরা দেখতে পাই না, কিছু শব্দকে আবার আমরা শুনতেও পাই না। শব্দ তরঙ্গ তৈরি করে, আর যেসব শব্দের তরঙ্গ সেকেন্ডে 20-এর চেয়ে কম কম্পন তৈরি করে বা 20,000-এর চেয়ে বেশি কম্পন তৈরি করে তা আমরা শুনতে পাই না। শব্দ চলাচলের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। আর বাতাসে শব্দের বেগ হচ্ছে 343 মিটার পার সেকেন্ড, আর পানিতে শব্দের বেগ হলো 1480 মিটার পার সেকেন্ড। আর এ কারণে মহাশূন্যে কোনো ধরনের বায়ুমণ্ডল না থাকার কারণে আমরা শব্দ শুনতে পাই না। আর তাও যদি আমরা শব্দকে দেখার চেষ্টা করি, তাহলে শব্দের তরঙ্গকে ব্যবহার করে আমাদেরকে শব্দকে দেখতে হবে, কারণ তরঙ্গ কম্পন তৈরি করে। শব্দ তরঙ্গকে ব্যবহার করে শব্দ মূলত এরকম দেখায়। এটা যদি আমরা প্র্যাকটিক্যালি করার চেষ্টা করি, তাহলে প্রথমত একটি স্পিকারের উপর আমাদেরকে একটি বেলুনকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপর একটা করে কাঁচ নিয়ে তার উপরে আঠা লাগিয়ে সেটাকে লাগিয়ে দিতে হবে। এরপর একটি লেজার লাইটকে কাজে লাগিয়ে আলোর একটি প্রতিফলন তৈরি করতে হবে। এরপর স্পিকারে 20 হার্টজের কোনো শব্দকে প্লে করলে সেটা মূলত এরকম দেখায়। আবার স্পিকারে 50 হার্টজের কোনো শব্দকে প্লে করলে সেটা মূলত এরকম দেখায়। আবার 100 হার্টজের কোনো শব্দকে প্লে করলে সেটা মূলত এরকম দেখায়। আবার 20 থেকে 20,000 হার্টজের বিভিন্ন শব্দকে প্লে করলে এরকম দেখায়। আসলে শব্দকে দেখা যায় না, তবে এতক্ষণ যা দেখলাম সেগুলো ছিল মূলত শব্দের তরঙ্গের কম্পনের মাধ্যমে সৃষ্ট আলোর প্রতিফলিত রূপ।